তো ভিউয়ার্স কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব কোথা থেকে আপনারা ফানি সাউন্ড এফেক্ট ডাউনলোড করবেন। তো অনেকেই জানেন না যে ফানি সাউন্ড এফেক্ট কোথা থেকে ডাউনলোড করবেন। তো আজকে আমি সব থেকে সহজ উপায় দেখিয়ে দিব কোথা থেকে আপনারা ফানি সাউন্ড এফেক্ট ডাউনলোড করবেন। তো আপনারা যখন ফানি রিলেটেড যে কোনো ভিডিও তৈরি করবেন তখন অবশ্যই কিন্তু আপনাদের ফানি সাউন্ড দরকার পড়বে। তো আজকে আমি দেখিয়ে দিব ফানি সাউন্ড এফেক্ট কোথা থেকে ডাউনলোড করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ফানি সাউন্ড এফেক্ট ডাউনলোড করার জন্য এখান থেকে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো এখান থেকে চলে যাবেন প্লে স্টোর অ্যাপসের ভিতর, এখানে গিয়ে লিখে দিবেন ফানি সাউন্ড। তো এখানে আমি সার্চ করে দিলাম। তো আপনারা এখানে নিচে একটা পার্সেন্ট রয়েছে নিগেরিয়া কমেডি সাউন্ড এফেক্টস, তো এটা আপনারা ইনস্টল করে দিবেন। তো এটা আমার ইনস্টল রয়েছে, তো আপনারা এটাকে ইনস্টল করে দিবেন। করার পর এটাকে আপনারা ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক সাউন্ড এফেক্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটি সাউন্ড এফেক্ট, এখানে আরেকটি এরকম করে আপনারা অনেক সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে প্লে। তো এখানে প্লেতে ক্লিক করে দিলে আপনারা এই সাউন্ডটি আপনারা শুনতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এরকম করে শুনতে পারবেন। তো যদি আপনারা এখান থেকে ডাউনলোড করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এই যে ডাউনলোড। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের এই সাউন্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে এলাও করে দিবেন। তো আমি এলাও করে দিলাম। এলাও করে দেওয়ার পর এই সাউন্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমি আবার ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে ডাউনলোড সাকসেসফুল, মানে আমার এই সাউন্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো এরকম করে আপনারা এখান থেকে যে কোনো সাউন্ড এফেক্ট ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন। তো এরকম করে আপনারা ফানি সাউন্ড এফেক্ট ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।